বাগদা চিংড়ির মালাইকারি করতে হলে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে চিংড়িগুলো মেখে আলাদা করে রাখবো। এবার একটা মিক্সিং জারে আদা, রসুন, টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং 6-7টা কাজু বাদাম দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটাকে মিক্সি জারে একটু জল দিয়ে ভালো করে দুধটাকে বের করে নেব এবং কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। ওই তেলের ভিতরেই 4 টুকরো আলু ভেজে তুলে নেব। জিরা এবং এলাচ ফোড়ন দিয়ে তাতে ওই পেস্টটা ঢেলে দিয়ে এবার নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষাতে হবে। এবার নারকেলের দুধটা ঢেলে দিয়ে ওর ভিতরে ভাজা আলু, চিংড়ি ও কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে ঢেকে দিন। এবার গরম মশলা এবং ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটতে হবে। তারপর নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। দারুণ হবে খেতে। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।